নাগরিকত্ব বাতিলের হুমকি দিয়ে মামদানিকে হুঁশিয়ারি ট্রাম্পের। নিউ ইয়র্কের মেয়র প্রার্থী জোহরান মামদানিকে ঘিরে যুক্তরাষ্ট্রের নতুন রাজনৈতিক বিতর্ক। নির্বাচনের আগ মুহূর্তে যেন দানা বাঁধছে এক অনন্য রাজনৈতিক সংঘাত। ভারতীয় বংশোদ্ভূত মুসলিম তরুণ ও নিউ ইয়র্ক সিটির ডেমোক্র্যাট মেয়র প্রার্থী জোহরান মামদানি পরিণত হয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নিয়মিত সমালোচনার লক্ষ্যবস্তুতে। সম্প্রতি একের পর এক মন্তব্য ও পদক্ষেপে মামদানিকে ব্যক্তিগতভাবে আক্রমণ করে চলেছেন ট্রাম্প। কখনো হাত দিয়ে খাওয়াকে ব্যঙ্গ করে, কখনো কমিউনিস্ট পাগল বলে আখ্যা দিয়ে তিনি ইঙ্গিত দিয়েছেন। এছাড়াও মামদানির নাগরিকত্বই বাতিল করে দেওয়ার বিষয়টি সম্প্রতি বিবেচনায় রয়েছে তার। এমনকি তাকে গ্রেফতার ও যুক্তরাষ্ট্র থেকে বিতাড়নের হুমকিও দেওয়া হয়েছে। এই বিতর্ক আরও গভীর হয় যখন রিপাবলিকান কংগ্রেসম্যান অ্যান্ডি ওগলস বিচার বিভাগের প্রতি একটি চিঠিতে মামদানির নাগরিকত্ব বাতিলের আইনি সম্ভাবনা তদন্তের আহ্বান জানান। চিঠিতে মামদানিকে ইহুদি বিরোধী, সমাজতান্ত্রিক ও কমিউনিস্ট বলে বর্ণনা করে ওগলস দাবি করেন এই তরুণ নিউ ইয়র্কের মতো মহান শহরকে ধ্বংস করে দিতে পারে। ওগলস আরও অভিযোগ করেন মামদানি মার্কিন নাগরিক হওয়ার প্রক্রিয়ায় সন্ত্রাসবাদে আর্থিক ও নৈতিক সহায়তার বিষয়টি ইচ্ছাকৃতভাবে গোপন করে থাকতে পারেন। তার একটি পুরনো র্যাপ গানে হোলি ল্যান্ড 5 মামলার দণ্ডপ্রাপ্তদের প্রতি সংহতি প্রকাশকেও মামদানির বিরুদ্ধে প্রমাণ হিসেবে উল্লেখ করা হয়েছে। 2008 সালে এই সংগঠনকে সন্ত্রাসী সংগঠন হামাসকে সহায়তা করার দায়ে দোষী সাব্যস্ত করা হয়। আরও বিতর্ক ছড়িয়েছে মামদানির একটি বক্তব্য ঘিরে, যেখানে তিনি বলেছেন মেয়র নির্বাচিত হলে আইসি কর্মকর্তাদের অভিবাসী বিতাড়ন অভিযান প্রতিহত করবেন। এর পাল্টা জবাবে ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি মামদানি আইনের প্রয়োগে বাধা দেন তাহলে তাকে গ্রেফতার করা হবে। পাশাপাশি ট্রাম্প বলেন, দেশের জন্য একজন কমিউনিস্টের প্রয়োজন নেই এবং মামদানির উপর নজরদারি চলবে। সোজা ভাষায় নিউ ইয়র্কের মেয়র নির্বাচনকে কেন্দ্র করে এখন যুক্তরাষ্ট্রের জাতীয় রাজনীতিতে ধর্ম, বর্ণ, মতাদর্শ ও অভিবাসন ইস্যুতে নতুন এক বিতর্কের ঝড় উঠেছে। এর কেন্দ্রবিন্দুতে রয়েছেন একজন মুসলিম তরুণ প্রার্থী, যিনি নিজেকে বৈষম্যের বিরুদ্ধে লড়াইয়ে প্রতিশ্রুতিবদ্ধ বলেই দাবি করছেন। মিনহাল আহমেদ মাসুম, খবরবাজ।